কিছু কারিগরি ত্রুটির কারণে বকুলপুর সিজন 2 এর 563তম পর্ব গতকাল প্রচারিত না হবার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে 563তম পর্ব কবে প্রচারিত হবে। আজকে প্রচারিত হবে বকুলপুর সিজন 2 এর 563তম পর্ব। আর এই পর্বটি শুধুমাত্র দেখতে পারবেন দীপ্ত ইউটিউব চ্যানেলে, আর এটি রাত 10টার সময় প্রচারিত হবে। আর এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার দিবানন্দিনীকে বকুলপুরে ফিরতে। আপনারা অনেকেই এর আগে দিবানন্দিনীর নাম শুনেছেন, কিন্তু এই পর্বে আপনারা দিবানন্দিনীকে নিজ চোখে দেখতে পারবেন এবং সে বকুলপুর আসায় সবাই খুশি হলেও দিবা খুশি হতে পারবে না। দিবা একটা নতুন টার্গেট শুরু করবে, কিভাবে এই যাত্রাপালাকে বকুলপুর থেকে সরানো যায়। আর এজন্য দিবা প্রথমে উগান্ডাকে কাজে লাগালেও উগান্ডা কোনো কাজে আসবে না এবং পরবর্তীতে বৈরম খাঁকে কাজে লাগাবে দিবা। আর অন্যদিকে দিবাকে দেখা যাবে দিবা উগান্ডার সাথে দেখা করে বলবে, কী ব্যাপার রুহিকে তুমি কবে বিয়ে করবে? আর এই কথা শুনে উগান্ডা বলবে, আমি কি বলেছি যে আমি রুহিকে বিয়ে করব? রুহির সাথে আমার একটা প্রেম ছিল, এটা ঠিক আছে, কিন্তু ভাঙা প্রেম কখনো জোড়া লাগে না, আর ভাঙা কাজও কখনো জোড়া লাগে না। তখন দিবা বলবে, এটা তুমি ভুল বললে, ভাঙা কাজ জোড়া লাগে না এটা ঠিক আছে, কিন্তু ভাঙা প্রেম অবশ্যই জোড়া লাগে। আর এই কথা শুনে উগান্ডা বলবে, আপনি শুধু শুধু কেন তর্ক করছেন? বললাম না আমি রুহিকে বিয়ে করতে পারবো না। তখন দিবা বলবে, তাহলে তুমি কাকে বিয়ে করবে, ফুয়ারাকে? তখন উগান্ডা বলবে, ফুয়ারা হচ্ছে আমার বোনের মতো। তখন দিবা বলবে, তুমি তো রুহিকেও বোন ডেকেছিলে, তাহলে তুমি রুহিকে কিভাবে প্রেম করছো রুহির সাথে? আর এইসব নিয়ে দুজনের সাথে তর্ক করতে দেখা যাবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।